ভারত বাংলাদেশ সীমান্তের ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পেট্রাপোল বন্দরে এদিন অনুষ্ঠিত হলো রঙের উৎসব। একে অপরকে রাঙিয়ে দিয়ে দেওয়া হলো সম্প্রীতির বার্তা। প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গে বর্তমানে ভারতের সম্পর্ক বেশ কিছুটা খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে এই বছরই কেন্দ্রীয় সরকারের তরফে উদ্বোধন করা হয়েছে পেট্রাপোল সীমান্তে অত্যাধুনিক টার্মিনালে। এরই পাশাপাশি এই প্রথম আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত ল্যান্ড পোর্ট অথরিটি সহ কাস্টমস এবং সীমান্তরক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে এই দিন পেট্রাপোল সীমান্তে পালন করা হয় বসন্ত উৎসব। লাল, সবুজ, হলুদ আবিরে একে অপরকে রাঙিয়ে দিলেন আমদানি ও শুল্ক ব্যবসার সঙ্গে যুক্ত কর্মী থেকে আধিকারিকরা। এমনকি কাস্টমসের দায়িত্বে থাকা আধিকারিকরাও এই রঙের উৎসবে সামিল হলেন। রঙের উৎসব করে তুলুক জীবন রঙিন। একসঙ্গে সকলে মিলে প্রতিবেশী দেশ বাংলাদেশের উদ্দেশ্যে যেমন দিলেন সম্প্রীতির বার্তা, পাশাপাশি দিলেন মানুষকেও একত্রিত হয়ে কোনো বাজে কেমিক্যাল যুক্ত রং নয়, অর্গানিক আবির দিয়ে রং খেলার আবেদনও জানানো হলো সীমান্ত বাণিজ্যের সঙ্গে যুক্ত আধিকারিকদের তরফে। এদিন বসন্ত উৎসব ঘিরে তাই উৎসবের চেহারা নিয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোল বন্দর। আমাদের বিভিন্ন উৎসব সৌভ্রাতৃত্বকে আরো টাইট করে, আরো সংঘবদ্ধ করে। তো এই মুহূর্তে আমাদের ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার যে আমাদের যে স্পেস আছে, যেখানে আমরা কাজ করি, আমদানি রপ্তানির সঙ্গে প্রত্যক্ষভাবে আমরা যুক্ত। এখানে হাজার হাজার লোক আমরা একসঙ্গে মিলিতভাবে কাজ করি। আজকে আমাদের সংগঠনের থেকে ঠিক হয়েছে এইবার প্রথমবার আমরা হোলি সেলিব্রেট করলাম এবং ল্যান্ড পোর্ট অথরিটি, কাস্টমস, বিএসএফ সকলের সঙ্গে মিলিতভাবে আজকের দিনের এই হোলির সঙ্গে যে সুন্দর আলোচনা, সুন্দর মেলামেশা, সুন্দর একটা সৌভ্রাতৃত্ব, এই যে ইঙ্গিত বহন করে যে আমরা সারা ভারতবর্ষের যে কোনো কোনায় আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ আছি। হোলি একটা সেই বার্তাটাকে আরো টাইট করে দিল, আরো সংঘবদ্ধ করে দিল। पहले तो मैं होली की सभी लैंड पोर्ट के स्टेक होल्डर्स को बहुत बहुत हार्दिक शुभकामना देता हूं। साथ में मैं सेफ और हैप्पी होली के लिए अनुरोध करता हूं। ऑर्गेनिक होली खेली जाए और जिस तरह से गुलाल रंग बिरंगे होते हैं, उसी तरह से होली भी हमारे जीवन में रंग लाए, खुशी लाए। लैंड पोर्ट अथॉरिटी ऑफ इंडिया की तरफ से सभी को बहुत बहुत कलरफुल हैप्पी होली।